ভিডিওতে। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি হানারঘাটে কালী পূজা। তো হানারঘাটে কালী পুজো উপলক্ষে এখানে এসকে সাউন্ড এসছে সম্পূর্ণ নতুন রূপে পপ বেসের সাথে। তো সেই জন্য আজকে আমরা চলে এসেছি তোমাদেরকে সেই রিভিউ দেখাবো বলে। তো চ্যানেলে যদি প্রথমবার কেউ এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এই ধরনের ভিডিও আমরা এই চ্যানেলে দিতে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা তোমরা 24 পরগনার নদীর ধারের ভিউটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। আর এসকে সাউন্ড সামনেই বাজছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই ওখানে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে বাজছে এসকে সাউন্ড, আর সামনে দেখতে পাচ্ছ এসকে সাউন্ড ডিজি রাখা আছে এখানে। তো বন্ধুরা তোমরা এসকে সাউন্ডের ডিজিটা দেখতে পাচ্ছ এখানে। এসকে সাউন্ড এই ডিজিটা ব্যবহার করছে, দেখো ডিজিটা একবার ভালো করে। তো এসকে সাউন্ড সোনিয়া সাউন্ডের ডিজি ব্যবহার করছে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সোনিয়া সাউন্ড সীমাবাদ। তো সীমাবাদে সোনিয়া সাউন্ডের ডিজি এসকে সাউন্ড নিয়ে এসছে আজকে তো এখানে বাজাবার জন্য। তো চলো এসকে সাউন্ডের কাছে তোমাদের নিয়ে যাই। চলো আমাদের ওদিক থেকে ঘুরে যেতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা এসকে সাউন্ড বাজাচ্ছে দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে। চলো তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখায়। এসকে সাউন্ডের সামনে আমরা একদম। তো এসকে সাউন্ডের নিউ 4 সেটআপের বি ক্যাবিনেট থেকে তোমরা দেখে নাও। তো বি ক্যাবিনেট থেকে করা। তো পপ বেস দেখতে পাচ্ছ এসকে সাউন্ডের, যেমন 8-9 ছিল আগের বারে, তো এবারে নতুন বানিয়েছে পপ বেস 4 এর সাথে বি ক্যাবিনেটের এসকে সাউন্ড। তো লুকটা খুবই ভালো লাগছে। তো দেখে নাও একবার দূর থেকে লুকটা পুরো। আর সামনে দেখতে পাচ্ছ হুগলি নদী। তো এটা হুগলি নদীর একটা শাখা, ডায়মন্ড হারবার নদী বলে সবাই। তো খুবই সুন্দর জায়গা এটা। তো এখানে এসছে এসকে সাউন্ড, কাছে এই পাড়ায় পাশে পাড়ায় বাজছে একদম নদীর বুকে, নোনা হাওয়া। তো দেখা যাক। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ বিশ্ব ব্লগ এই চ্যানেলে এই ধরনের ভিডিও দিতে থাকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। তো ভালো থাকো, সুস্থ থাকো।